এই পদ্ধতিতে একবার চা খেলে বারবার খাওয়ার ইচ্ছে হবে, আর গলা ব্যথা কাশি কোথায় যাবে টেরই পাবে না। হ্যালো ফ্রেন্ডস, আজ অনেক বেশি গলা ব্যথার কাশি হচ্ছে, তাই আমি একটা চা বানালাম। এই পদ্ধতিতে চা একবার খেয়ে দেখো তোমরা। সো বন্ধুরা, আমি এখানে নিয়েছি এই যে তেজপাতা, তারপর গোলমরিচ, তারপর এখানে এলাইচি, আর সাথে আছে তোমার লবঙ্গ একটা, এখানে আছে চা পাতা, আদা, আর সাথে হলো এই যে মধু। তো এই ছোটি উপকরণ, ছোটি না 7টি উপকরণ দিয়েই হবে আজকের চাটা। আর কি গলাতে অনেক বেশি ফুসফুস হচ্ছে, বারবার কাশি হচ্ছে, তাই আমি এখন এটা বানাবো। এখন তাহলে আমি এগুলি আদা আর এলাচ দানা আর গোলমরিচগুলোকে আমি এখন একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। আর আমার তো সসপ্যান নেই, তাই এটার মধ্যে আমি জল গরমটা বসিয়ে নিয়েছি। আমি এখানে এগুলো একটু একটু গুঁড়ো করে নিয়েছি, এখন সবকটাই একসাথে ঢেলে দেব। এই যে দেখো বন্ধুরা, আমি চাটা ঢেলে নিয়েছি, কত সুন্দর কালার এসেছে না। এখানে 1টা কাপ আমার জন্য রাখবার, 1টা কাপ দিয়ে দেবো আমি পাশের রুমে আন্টিকে। আমি এখন এতে মধু মিক্স করে নিচ্ছি। এখন আমার চাটা রেডি হয়ে গেছে। 1 কাপ আমি খাবো আর 1 কাপ দিয়ে দেবো আন্টিকে। আমার তো কাঁচের কাপ নেই বা কাঁচের গ্লাস নেই, তাই এরকমই হচ্ছে বন্ধুরা। চাটা খেয়ে অনেক ভালো লাগলো। কেউ যদি এরকম চা খেতে চাও এরকম সব কিছু দিয়ে, তাহলে গলার ফুসফুস হোক বা কাশি হোক, হালকা হালকা কাশিতে এরকম চা বানিয়ে খেলে অনেক ভালো লাগে, আর গলাটা একদম পরিষ্কার হয়ে যায়। সো বন্ধুরা, আমি এখন চাটা খেয়ে নিই, আর এখন টাটা বাই বাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা ব্লগে বা কোনো রিলসে বা শর্টসে।